আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুরগি পালন সম্পর্কে ধারণা দিব। আপনারা কিভাবে মুরগির বাচ্চা শূন্য বয়স থেকে মানে একদিন বয়স থেকে 10 দিন বয়সের যে কার্যকলাপ সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আপনারা আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে বাচ্চা বুটিং প্রসেসটা কীভাবে করতে হয়। তো এইভাবে সঠিকভাবে বুটিং প্রসেস করলে আপনারা বাচ্চা অনেক ভালো থাকবে। সো আমরা আপনাদের দেখব প্রসেসটা কীরকম। তো আমি আপনাদেরকে প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ তুলে ধরো। আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আপনারা শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন যদি ভালো হয়, আমি আরও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলেন আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আজকে মুরগির ওষুধ সম্বন্ধে কিছু আইডিয়া দিব। অনেকে মুরগি লালন পালন করতে বোঝে না। এই যে আমি প্যাকেটটা দেখাতে পারছি, এই যে আমি প্যাকেটটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন আপনারা, ওই প্যাকেটটা এটা হচ্ছে মুরগির ভিটামিন সি, যেটা আপনাকে শুধু একবারই খাওয়াতে হবে। সেটা হচ্ছে যখন মুরগির বাচ্চা নিয়ে আসবেন আপনি হ্যাচারি থেকে, যখন নিয়ে আসবেন, তো হ্যাচারিতে আর নিয়ে আসার সময় মুরগি গলাগুলো অনেক শুকিয়ে থাকে, তখন আপনারা স্যালাইন হিসেবে এটা খাওয়াতে পারেন। এই যে গ্লুকোজ উইথ ভিটামিন সি ওরাল পাউডার ফর ইনস্ট্যান্ট এনার্জি, এটা খাইলে মুরগির শরীরের সাথে সাথে এনার্জি হয়। সেটা শুধু একবারই খাওয়াবেন। একবার যদি নিয়ে আসবেন, প্রথম নিয়ে এসেই আপনি বাচ্চা নামিয়ে বাচ্চাকে এই পানিটুকু দিবেন, পানিটুকু হালকা হালকা খাবে, খাওয়ার পরে আপনি উঠায় ফেলবেন। বেশি খাওয়ানোর দরকার নেই। এটা হচ্ছে এসকেপ কোম্পানি, এটা আপনারা লিখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য এটা দেখাচ্ছি, দেখেন ভালো করে। লেবেলটাও দেখেন, নিয়মকানুন লেখা আছে। তো আমি আপনাকে সাজেস্ট করবো আমি এটা ব্যবহার করে আপনারা ব্যবহার করতে পারেন। এটা এনার্জি ভিটামিন সি খুব দ্রুত কার্যকর কাজ করে, যেমন তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে এবং পরিমাণ সহ সকল নিয়ন্ত্রণ করে। এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ দ্রুত কত থেকে সারে উঠতে সাহায্য করে এবং বোটিংয়ের সময় বাচ্চাকে এটা সতেজ রাখে। তো এটা আপনারা খাওয়াবেন, আমি সাজেস্ট করব। সাথে সাথে আপনারা মুরগিকে বাচ্চা নিয়ে আসার পরে 7 দিন যাবত যে একটা ওষুধ আছে, এই ওষুধটা খাওয়াবেন। আমি আপনাদেরকে জানার জন্য এই ওষুধটা নিয়ে আসলাম। এই ওষুধটা হচ্ছে, আপনি দেখেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা নিয়মকানুন দেওয়া আছে। এই ওষুধটা আপনি নিয়ে আসবেন, এটাও আপনি 7 দিন খাওয়াবেন। এইটা 7 দিন খাওয়াবেন। দেখেন দাম মাত্র 190 টাকা। এটা খুব ভালো কাজ করে। এই ওষুধটা খাওয়াবেন 7 দিন। সাথে এই যে আরেকটা ওষুধ, এটাও খাওয়াবেন। এটা যে হাইব্রিড এই ওষুধটা আপনি 7 দিন, 145 টাকা দাম। এটা অনেক ভালো ওষুধ। এটা খাওয়ালে হবে কি, আপনার মুরগিগুলি নাভিগুলি শুকিয়ে যাবে, মুরগিগুলি দ্রুত তো বেড়ে যাবে। তো আরেকটা ওষুধ এই যে নিয়ে আসতেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কি অ্যাম্বু ক্লাব। এই ওষুধটা মুরগির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা পাউডার জাতীয়, আপনারা পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন। 300 টাকা মাত্র। এটা হচ্ছে টেকনো ড্রাগ লিমিটেড। এই ওষুধটা অনেক কার্যকারী। এটা আপনি 7 দিন খাওয়াবেন। 7 দিন পর আপনাকে ওষুধ আর খাওয়াতে হবে না। 7 দিন পর খাওয়াবেন। আর মুরগি পালন করতে গেলে অবশ্যই আপনাকে 3টা ভ্যাকসিন খাওয়াতে হবে। মুরগির 6 দিন বয়সে একটা ভ্যাকসিন খাওয়াবেন, রানীক্ষেতের ভ্যাকসিন। আর 12 দিন বয়সে একটা ভ্যাকসিন খাওয়াবেন, গাম্বুরোর ভ্যাকসিন। আরেকটা আপনাকে খাওয়াতে হবে 21 দিন থেকে 20 দিন বয়সে মুরগিকে আরেকটা রানীক্ষেতের ভ্যাকসিন খাওয়াতে হবে। টোটাল এই 3টা ভ্যাকসিন আপনাকে খাওয়াতে হবে। তা এটা খাওয়ানোর সবসময় দরকার। আর এর মধ্যে আরেকটা ওষুধ আপনারা খাওয়াবেন মুরগিকে শরীর গ্রোথ বাড়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা জিঙ্ক একমি ল্যাবরেটরি। এই জিঙ্কটা খাওয়াবেন, দেখবেন জিঙ্কের আপনার বাচ্চা দ্রুততম বেড়ে যাবে। ও আমি আপনাদেরকে এখন দেখাবো যে মুরগির বাচ্চা কীভাবে বুটিং করতে হয়, সেই বুটিংয়ের প্রসেসগুলি। আরেকটা কথা আমি বলি, মুরগিকে স্টার্টার ফিট খাওয়াবেন। আর মুরগিকে যখন আপনি ভোটার দিবেন, তো এভাবে আমার মতন এভাবে আপনি সাইড দিয়ে ঘরের ভিতরে আপনি এভাবে গ্রিয়ার দিবেন। গ্রিয়ার দেওয়ার পরে আবার কাগজ দিবেন, কাগজ দিয়ে এভাবে করে দেবেন। এভাবে করার মানে হচ্ছে যে আপনার মনে করেন এই ঘরের মধ্যে যাতে বাহির দিকে কোনো বাতাস না আসতে পারে, বাতাস না আসলে মুরগির বাচ্চা ঠান্ডা লাগতে পারে। এই জন্য আমরা এভাবে ঘরের ভিতরে আবার কাগজ দিয়ে এভাবে দেখেন এভাবে করে নিয়েছি। তো
তো আমি আপনাদেরকে এখন দেখবো বাচ্চার খাওয়ার প্রসেসটা হচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, দেখাচ্ছি দেখেন। আমরা মুরগির বয়স আজকে মাত্র 4 দিন বয়স। সেই 4 দিন বয়সে আপনার মুরগি খাওয়ার জন্য আপনি এবার মাটির মধ্যে দিতে পারেন, আর নৌকা আছে নৌকার মধ্যে দিতে পারেন এবং দিবেন। দেখেন মুরগিগুলি খাচ্ছে, বোটারের নিচে, বোটার 1 ফুট উপরে থাকবে, আর বেশি উপরে ওঠানোর দরকার নাই। দেখেন এই যে মুরগিগুলি খাচ্ছে, সবচেয়ে খেয়াল করবেন এই যে মুরগির পানির পাত্র দেখছেন, পানির পাত্র প্রতি 4 দিন পর পর অন্তর অন্তর আপনি পানির পাত্রটা পরিষ্কার করে দিতে হবে। যদি পরিষ্কার করে না দেন তাহলে এই পানির পাত্র থেকে অনেকগুলো জীবাণু মুরগির শরীরে যেতে পারে, যার জন্য অসুস্থ হইতে পারে। খেয়াল করবেন। আরেকটা জিনিস দেখেন, এই যে আমার বাচ্চাগুলি বোটার দিচ্ছে। এখন আপাতত বাচ্চা বোটারের নিচে কম যাচ্ছে, কারণ তাপমাত্রা একটু বেশি আছে, সেজন্য মুরগির বাচ্চারা এখন সুস্থ আছে, একদম স্ট্রং আছে। আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমি আপনাদেরকে ভালো পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই বাহিরের লোক ফার্মে ঢুকতে দিবেন না, কারণ বাহিরের লোক ফার্মে ঢুকলে যে কোনো মুহূর্তে ভাইরাস হতে পারে। তো খুব সাবধানে থাকবেন। আর এভাবে আপনারা আমার এই যে দেখতে পাচ্ছেন, আমি এবার কাগজ দিয়ে একদম ঘুরে রাখছি, কারণ কাগজ দিয়ে ঘুরে রাখার একটি উদ্দেশ্য হচ্ছে বাহিরের বাতাস যাতে না আসতে পারে, বাহিরের বাতাস যাতে না আসতে পারে। খেয়াল করে দেখেন, চারিদিক দিয়ে করে রাখছি এবং বোটার জ্বালাইছি। একটা বোটার 1000 মুরগির জন্য, একটা বোটার আপনার যতগুলি মুরগি নেবেন সেই অনুযায়ী বোটার ব্যবহার করবেন। একটা বোটারের 4টা বাল্ব আপনাকে লাগাতে হবে। সে এখন মুরগি ঘুমাইতেছে, দেখেন খুব সুন্দর করে। আমি এখন বোটার করছি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিওগুলি দেখবেন কিন্তু শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর শেয়ার করেন তাহলে আসলে আমরা নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হই। তো আমি আপনাদেরকে আরও সাজেশন দেব। আজকে আমি রাতের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে তুলে ধরছি। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর করে ঘুমিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে আমি উপর থেকে তুলে ধরছি। আর আপনাকে পানি চেঞ্জ করে দিতে হবে, দৈনিক 3 বার পানি দিতে হবে মিনিমাম, কারণ বেশিক্ষণ পানি দিলে সেই পানির মধ্যে মুরগি বাচ্চা যখন পাড়া দেয় তাহলে সেই পানিগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট পানি খাইলে মুরগি আবার অসুস্থ হয়ে যেতে পারে। খেয়াল রাখবেন যাতে অসুস্থ না হয়। আর এখন যেহেতু বাচ্চা ছোটো, সেই জন্য বাচ্চা পানির পাত্রগুলি নিচেই রাখছি। যদি এখন বাচ্চা বড় হবে আস্তে আস্তে পানির পাত্রগুলো উপরে উঠাইতে হবে। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি শুধু 0 থেকে 10 দিন বয়সে বাচ্চাদের কীভাবে রক্ষণাবেক্ষণ করতে হয় সেটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। আমি আপনারা যদি আরও কোনো কমেন্টস থাকে সেটা আপনারা আমাদেরকে কমেন্টসে জানাইতে পারেন। দেখেন আমি এখন দেখাচ্ছি, এটা এখন সকালবেলার যে প্রসেসটা, এটা এভাবে আপনারা ঘরের মধ্যে রাখবেন। এখন সকাল, তাই জন্য এখন বোটার জ্বালানোর প্রয়োজন নয়, কিন্তু বাচ্চাগুলো একদম ক্লিয়ার আছে দেখেন। তো আপনারা প্রথমেই মুরগি যখন নিয়ে আসবেন, নিয়ে আসার পরে যে বললাম আমি একটা ভিটামিন সি ওটা খাওয়াবেন একবেলা, আর বাকি যে ওষুধগুলো দেখালাম এটা 7 দিন পর্যন্ত খাওয়াবেন। আর আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, মুরগিকে ভ্যাকসিন খাওয়াতে হবে, 3টা ভ্যাকসিন খাওয়াতে হবে। আমি 3টা ভ্যাকসিন চাইলে আপনারা খাওয়াতে পারেন। মুরগির যখন 6 দিন বয়স হবে তখন আপনার রানীক্ষেতের একটা ভ্যাকসিন খাওয়াবেন। সেই ভ্যাকসিন বেশি না, 1000 ডোজ, দাম লাগবে মাত্র 300-400 টাকা লাগবে। সেটা খাওয়াবেন 6 দিন বয়সে। আর 12 দিন বয়সে একটা গাম্বুরুর ভ্যাকসিন করবেন। আর 19 থেকে 20-এর মধ্যে আরেকটা রানীক্ষেত দ্বিতীয় ডোজ গ্রহণ করবেন। তাহলে আপনার মুরগি আর অন্য কোনো ভাইরাসে আক্রমণ হওয়ার থেকে বিরত থাকলো। এর মধ্যে আপনাদের আরেকটা কাজ করতে হবে, যখন 18-19-এর মধ্যে রানীক্ষেতের ভ্যাকসিন খাওয়াবেন, খাওয়ানোর পরে মুরগির একটা রক্ত আমাশার ডোজ করতে হবে। সেই রক্ত আমাশার ডোজ ওষুধটা আপনার খাওয়াতে হবে। তো আপনারা যদি চান তো আমি রক্ত আমাশার ডোজের ওষুধে বলে দিতে পারি, যদি কমেন্টসে জানান যে কী ওষুধ খাওয়াবেন। 19 থেকে 20-এ আপনার রক্ত আমাশা হয় মুরগির, এই ওষুধটা খাওয়ালে রক্ত আমাশা ভালো হয়ে, মুরগি সুস্থ হয়ে যায়, মুরগির গ্রোথ বাড়বে। এবং যদি মুরগির পাতলা পাকানো হয় তাহলে আরেকটা ওষুধ আছে, সেটা আমি বলবো। যদি আপনারা কমেন্টসে আমাকে জানান যে কী ওষুধটা খাওয়াতে হবে, তাহলে আমি আপনাদেরকে এটাও বলবো কী ওষুধ খাওয়াতে হবে। পুরো প্রসেসটা আপনাদেরকে আমি তুলে ধরছি যাতে আপনারা বুঝতে পারেন। এটা
দেখতে পাচ্ছেন মুরগিগুলি খুব সুন্দর হয়েছে। এই যে মুরগির বয়স আজকে হয়েছে মনে করেন 21 দিন বয়স। তো 21 দিন বয়সে আপনাদেরকে একটা ডোজ করতে হবে, যেটা বলছিলাম রক্ত মশা হালকা ঠান্ডা থাকলে ও ওষুধগুলি খাওয়াইতে হয়। যে ওষুধগুলি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো ওষুধগুলির নাম আমি দিয়ে দিলাম। দেখেন এই যে ওষুধগুলি 4টা ওষুধ, বেশি না একদমই। এই 4টা ওষুধ খাইলে কমপ্লিট, আর কিছুই লাগবে না। এটা 21 দিন বয়সে খাওয়াতে হয়। মনে করেন গ্লাইকোমোসবেট, এটা খাওয়াতে পারেন 6 চামচ করে 20 লিটার পানিতে। দৈনিক 4 দিন খাওয়ালেই যথেষ্ট। এনএস বেট আছে, এটা খাওয়াতে পারেন 4 চামচ 20 লিটার পানিতে। কক্সিন বেট আছে 4 চামচ 20 লিটার পানিতে, 4 থেকে 5 দিন। ব্রোমেন 2 চামচ 20 লিটার পানিতে খাওয়াতে পারেন। আর এই যে এই ওষুধগুলি খাওয়ালে আপনার মুরগি একদম স্ট্রং হয়ে যাবে, একদম গ্রোথ এসে পড়বে, কোনো ঝামেলা থাকবে না, কোনো ঠান্ডা থাকবে না, কোনো রক্ত মশা থাকবে না, একদম ক্লিয়ারলি ভালো হয়ে যাবে। তো আপনারা এই ওষুধগুলি খাওয়ানোর পর যদিও মনে করেন যে হালকা হালকা ঠান্ডা আছে বা মুরগি একটু কতকত শব্দ করে, তাহলে আপনারা কী করবেন, এই যে নিচে লাস্টে যে ওষুধ যে ব্রোমেন লেখা আছে 2 চামচ 20 লিটার, এটা শুধু রাত্রের বেলা, শুধু অনলি রাত্রের বেলা আপনারা 2 চামচ 20 লিটার পানিতে যতটুকু পানি প্রয়োজন হয় অতটুকু পানি আপনারা দিতে পারেন। যার যতটুকু মুরগি সেই অনুযায়ী পানি অনুযায়ী আপনারা এই ওষুধগুলোকে শুধু রাত্রেবেলা একবার করে দেবেন। যদি মনে করেন হালকা কিছু ঠান্ডা থাকে সেক্ষেত্রে, আর যদি ভালো হয়ে যায় তা লাগবে না। এই 4টে ওষুধ খেলে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। 4টে ওষুধ খাওয়ালে মনে করেন মুরগি একদম সুস্থ হয়ে যাবে, মুরগি যখন গ্রোথ এসে পড়ছে 30 দিনই দেখবেন আপনার প্রায় 1 কেজি 900 গ্রাম 1 কেজি 800 গ্রাম হয়ে যাবে আর কি, আশা করি আর কি। তো আমি আপনাদের জন্য এই যে এই ওষুধগুলি তুলে ধরলাম। আপনারা যদি উপকার হয় সেটা আপনারা খাওয়াতে পারেন, একদম প্রুফ। এটা আমি খাওয়াই, সেই জন্য আমি আপনাদেরকে দেখালাম। দেখেন আমি খাওয়ানোর পরে মুরগিগুলি কত সুন্দর হয়ে গেছে। এখন আমার মুরগির বয়স মনে করেন 26 থেকে 27 দিন। এই দেখেন মুরগির গ্রোথ আসতে পড়ছে 1 কেজি 700-র মতন এসে পড়ছে। আর 3 দিনে মনে করেন পুরা দমে আইসে পুরোপুরি। এটা এই জন্য আপনাদেরকে আমি এটা দেখাইলাম। আপনারা চাইলে এটা আপনারা ব্যবহার করতে পারেন। মুরগি সবসময় মনে করবেন যে 27, 28, 29 লাস্টে যদি মুরগি সুস্থ থাকে তাহলে 2 দিন বাড়ায় রাখতে পারবেন, আর মুরগির গ্রোথও ভালো আসবে। আর যদি মুরগি ঠান্ডা থাকে তাহলে আপনার ওজন কমে যাবে, কোনোভাবেই আপনি ওজন আনতে পারবেন না। মুরগি ঠান্ডা থাকলে আপনার ওজন কমে যাবে। দেখেন আমার মুরগিগুলি কত সুন্দর, লিটারগুলি কত পরিষ্কার, একদম মুরগিগুলি সতেজ। কারণ আমি নিয়মিত ওষুধগুলি খাওয়াই, তার জন্য কোনো প্রবলেম হয় না। তো আপনারা আশা করি ওষুধগুলি খাওয়াবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে দেখবেন আমি নতুন নতুন ভিডিও দিতে আগ্রহ হব।